আমাকে এরকম চোখের জলে নাকের জলে কেন হতে হলো দেখার জন্য নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে বলে দিই, এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছ, তো এইরকম যাতে না হয়, ছোটদের এবং বড়দের এবং সবাইকে সাবধানতার সাথে বলছি, এটা তোমরা কখনো ট্রাই করতে যেও না, কারণ এতে শরীরের পক্ষে হানিকারক। ঠিক আছে, বিপদ যখন তখন যাতা হতে পারে, তো সুতরাং এরকম তোমরা কখনো ট্রাই করবে না। বাচ্চাদেরকে বিশেষ করে বলছি, কখনো কিন্তু এরকম ট্রাই করবে না, কেমন? তা আমার এরকম অবস্থাটা কেন হলো তার জন্য এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। হাই, হ্যালো বন্ধুরা, পিএন ওয়ার্ল্ড থেকে প্রিয়াঙ্কা তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। শারীরিক দিক থেকে যতটাই অসুস্থ হই না কেন, মনের দিক থেকে আমি খুব চাঙ্গা হয়ে গেছি, তাই তো। তো সেই চাঙ্গাটা নিয়ে আজকে কি নিয়ে এসেছি নিশ্চয়ই তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো। বুঝতে পারাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, কারণ আমি থাম্বনেলে দিয়েই দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও আমি আরেকবার ক্লিয়ার করে দেবো। তার আগে আমি বলি, আমার আগের ব্লগটা মানে প্রিয়াঙ্কাদিকে নিয়ে যে ব্লগটা আমি করেছি, সেটা যে বন্ধুরা দেখেছো এবং যে বন্ধুরা এখনো দেখোনি, যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করি প্লিজ একবার ওই চ্যানেলটা দেখে নাও, ওই আমার ভিডিওটা দেখে নাও, ওই ব্লগটা আমার একবার দেখে নাও। আর যারা দেখেছো তারা তো খুব মজা করেছো, আমাকে কিন্তু সবাই মিলে জানিয়েছো যে এটা খুব সুন্দর করে আমি করেছি আর তোমরা খুব এন্টারটেনমেন্ট হয়েছো। তো সেই রকমই যদি আরও কিছু দেখতে চাও আমার থেকে, আমি যেটা পারবো, তো প্লিজ আমাকে রিকোয়েস্ট করো, প্লিজ আমাকে রিকোয়েস্ট করো, আমি কিন্তু সেটা চেষ্টা করে দেখবো। তাহলে ব্যাস আমার এখানে বলে এবার আমি নিজেরটা নিয়ে চলে আসি। এখন কি করতে চলেছি, আমার কাছে আছে শুধু কাঁচা লঙ্কা। তো এই কাঁচা লঙ্কা দিয়ে ঝালের জন্য আমি রান্নায় ব্যবহার করব না, ঝালমুড়িতে খাওয়ার জন্য কাঁচা লঙ্কা কামড়াবো না। কামড়াবো কি না বাবা, আমার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমি এখানে লঙ্কাগুলো রেখেছি, এই লঙ্কাগুলোর থেকে আমি যে কোনো একটা লঙ্কা নিয়ে নেবো। আর দেখো কি করছি, আর দেখে কিন্তু আমি যেটা করছি সেটা কিন্তু হ্যাচিটা তোমাকে গুনতে হবে। হ্যাচি কটা হচ্ছে এটা কিন্তু তোমাদের গুনতে হবে, কাউন্টিংয়ের দায়িত্ব তোমাদের, আমি শুধু করবো, কেমন? আর আমার কাছে এখানে একটা রয়েছে নোস, কি বলে এগুলোকে, রুমাল, ওই হ্যাঙ্কিটা রেখে দিয়েছি, কারণ পড়তে পারে বোধ হয়, আমার আইডিয়া নেই, তবে হয়তো হতে পারে। তো সেই হওয়ার জন্যই আমি এটা সেফটির জন্য রেখে দিয়েছি, আমার বন্ধুদের সামনে ঠিক মানে বুঝতে পারছো তো কি হবে, এবার তোমাদেরও কি হবে সেটা আমি ভাবছি। তো যাই হোক, এটা একটু মাঞ্জনা করে, এটা একটু এনজয় করে নাও। তাহলে আমি স্টার্ট করে দিলাম, হ্যাঁ, আর বেশি না ফালতু বকে। তাহলে এই আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাটা দাঁড়াও আগে ভালো করে মুছি, নাক বলে কথা, কারণ নাকে ইনফেকশন হয়ে গেলে সমস্যা আছে, তাই না। কাঁচা লঙ্কা, তাহলে স্টার্ট করে দিলাম। তোমরা কিন্তু গুনবে, গোনার দায়িত্ব কিন্তু আমার নয়, তোমরা গুনে কিন্তু বলবে আমি কটা দিলাম। লঙ্কায় ঝাঁঝ রয়েছে গো খুব, কয় রে, পড়ছে না কেন, পড়ছে না কেন? দেখতে পাচ্ছ জল বেরিয়ে এলো, কিন্তু হ্যাচি পড়ছে না। খুব কঠিন তো। অনেক কষ্টে।
চেপে গেল। হ্যাঁচি চেপে গেল গো, হ্যাঁচি চেপে যাচ্ছে কেন? হ্যাঁচি চেপে চেপে যাচ্ছে। জানো, লঙ্কা গুচকে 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 লঙ্কা ধেঁতো হয়ে গিয়ে ঝাল লাগছে। মুখে ঢুকে যাচ্ছে না তো, মুখে ঢুকে যাচ্ছে। জানো তো বন্ধুরা, এই লঙ্কাটা ঘুচকে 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 না থেতো হয়ে গেছে, তো হয়ে রস হচ্ছে, সেটা নাকটায় জ্বালা করছে। দেখো কতটা ঢুকিয়ে দিয়েছি। আমি এখানে আরেকটা কথা বলি, আমার এই ভিডিওটা দেখে কোনো বাচ্চারা যেন করতে যেও না, ছোটরা না করতে যাওয়াই ভালো।
দেখতে পাচ্ছ আমার অবস্থা? কটা হলো তোমরা কিন্তু গুনবে, এগুলো কিন্তু আমি গুনছি না। আমি তোমাদের থেকে জানতে চাই যে আমি কটা হাঁচলাম, মানে নাক থেকে সিকিম বার করলাম। আমি কিন্তু বারবার বলছি, কোনো ছোট বাচ্চারা এটা চেষ্টা করবে না। ছোটদের জন্য এটা ডেঞ্জার, অনেক রকম প্রবলেম হতে পারে। বারবার এই হাঁচিটা জোর করে হাঁচি পাওয়াটাও কিন্তু খারাপ। সুতরাং আমি সব বাচ্চাদের বলি এবং বড়দেরকেও বলি, খুব সাবধান, না বুঝে সুঝে এটা কেউ যা সহ্য হবে না সে যেন করতে যেও না। আমার দেখছো কি হয়ে গেছে, কিন্তু কিন্তু এইখান থেকে বার করলাম। কি জিনিস এটা? আমার এই হয়ে গেল বোধহয়, আর করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর বার করবো, দেখো। যত মাল ছিল সব বার করে দিল, লঙ্কা দিয়ে ঘুচকে ঘুচকে। এর থেকে বড় আর ভিডিওটা করছি না, আমার আজকে এই কটাই হলো। আচ্ছা দুটো একবার ঘুচকে দেখি কেমন হয়। ও দুটো একসঙ্গে ঢুকিয়েছি বলে দুটো একসঙ্গে হ্যাচ্ছি বলে, দেখলে যেমন গুড় তেমন মিষ্টি।
লঙ্কাগুলো কেমন ভিগে গেল দেখো, ঘুঁচকে ঘুঁচকে। আর আমার দেখো কাজল মাজল ঘেঁটে গিয়ে কি হলো, পুরো ডাইনি বুড়ি লাগছে, ডাইনি বুড়ি। ব্যাস, আমি আর করছি না, ঠিক আছে? আবারও বললাম, দেখো বুঝতে পারলে আমি কেঁদে কুঁদে আমার অবস্থাটা কি হলো। তো আমি আবারও বললাম, বাচ্চারা এটা করো না, বাচ্চারা এবং বড়রা, আমি সবাইকেই বলবো, এটা কিন্তু শরীরের পক্ষে চাপ সৃষ্টি করা। তো প্লিজ এরকম ট্রাই করো না, ঠিক আছে?